ইউরোপিয়ান ক্লাব ফুটবলের মতো ক্রিকেটেও আসছে এক ক্রিকেটার এক ক্লাব নীতি। জাতীয় দলের মায়া ত্যাগ করে ক্রিকেটারদের সারা বছরের জন্য চুক্তিবদ্ধ করতে মোটা অঙ্কের প্রস্তাব দিচ্ছে একাধিক আইপিএল ফ্র্যাঞ্চাইজি। লোভনীয় প্রস্তাবে ক্রিকেটাররা বেরিয়ে আসতে পারেন জাতীয় দলের চুক্তি থেকে। ব্রিটিশ গণমাধ্যমের দাবি, ইতিমধ্যে ইংল্যান্ডের ছয় ক্রিকেটারকে দেওয়া হয়েছে মাল্টি মিলিয়ন পাউন্ডের প্রস্তাব। টি টোয়েন্টির সবচেয়ে আকর্ষণীয় আসর ধরা হয় আইপিএলকে, সেই আইপিএলকে আদর্শ মেনে সারা বিশ্বে চলছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের রমরমা আগ্রাসন। পিএসএল, বিপিএল, বিগ ব্যাশ, সিপিএল টুর্নামেন্টের ছড়াছড়ি, আর এসব টুর্নামেন্ট খেলে রাতারাতি তারকা বনে যাচ্ছেন অনেকেই। কিন্তু একই ক্রিকেটারের ভিন্ন লিগে ভিন্ন দলের জার্সিতে খেলার সময় যেন শেষ হতে চলেছে। ইংল্যান্ডের শীর্ষ সারির কিছু ক্রিকেটার দেশের ক্রিকেট বোর্ডের সঙ্গে কেন্দ্রীয় চুক্তি এবং কাউন্টি দলের সঙ্গে চুক্তি বাতিল করে আইপিএলের ফ্র্যাঞ্চাইজি দলে পূর্ণ মেয়াদে যোগ দেওয়ার কথা ভাবছেন। ব্রিটেনের সংবাদ মাধ্যম দ্য টাইমস এমন খবরই জানিয়েছে। সংবাদ মাধ্যমটি জানায়, প্রাথমিকভাবে এই আলোচনা হয়েছে ইংল্যান্ডের অন্তত ছয় ক্রিকেটারের সঙ্গে। টাইমসের বরাত দিয়ে ভারতের সংবাদ সংস্থা পিটিআইও একই খবর দিয়েছে, ইংল্যান্ডের ছয় ক্রিকেটারকে মাল্টি মিলিয়ন পাউন্ডের প্রস্তাব দেওয়া হয়েছে। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ, দক্ষিণ আফ্রিকার এসএ টি টোয়েন্টি, আরব আমিরাতের গ্লোবাল টি টোয়েন্টি এবং যুক্তরাষ্ট্রে শুরু হতে যাওয়া মেজর লিগ টি টোয়েন্টিতেও দল আছে আইপিএলের বেশ কিছু ফ্র্যাঞ্চাইজির। পূর্ণমেয়াদী চুক্তিবদ্ধ হলে বিশ্বব্যাপী ওই ফ্র্যাঞ্চাইজির দলগুলোতে খেলতে দায়বদ্ধ থাকবেন ক্রিকেটাররা। এদিকে আইসিসিও ঠিক করার চেষ্টা করছে একজন ক্রিকেটার এক বছরে কতগুলো লিগে খেলতে পারবেন। সংবাদ মাধ্যমগুলোর দাবি, ইতিমধ্যে ফ্র্যাঞ্চাইজি মালিকদের সাথে অস্ট্রেলিয়ান ক্রিকেটারদেরও বৈঠক হয়েছে, এখন কথা চলছে ইংলিশ ক্রিকেটারদের সাথে। টাইমসের প্রতিবেদন বলছে ইসিবির কেন্দ্রীয় চুক্তির অধীনে থাকা শীর্ষ স্তরের খেলোয়াড়দের সঙ্গে এই চুক্তির মূল্য বছরে ২০ লাখ পাউন্ড থেকে ৫০ লাখ পাউন্ডের বেশি, যা ইসিবির কেন্দ্রীয় চুক্তির থেকেও ৫ গুণ বেশি। ক্রিকেট সংশ্লিষ্টরা আশঙ্কা করছে এতে বড় বড় লিগে খেলার জন্য দেশের স্বার্থ জলাঞ্জলি দিতে দ্বিতীয়বার চিন্তা করবেন না অনেক ক্রিকেটার।